হ্যালো, ওয়ালাইকুম আসসালাম স্যার। ওয়ালাইকুম আসসালাম স্যার। আপনারা ভালো আছেন? আসসালামু আলাইকুম স্যার। আমাকে কি শোনা যাচ্ছে? জি স্যার, শোনা যাচ্ছে। জি, দীর্ঘদিন পরে আমাদের আসলে এই এই নতুন সিস্টেমে ক্লাস নেওয়া। আপনারা ইতিমধ্যে সম্ভবত মানে ইউজ টু হয়ে গিয়েছেন, আমার তো নতুন। ঠিক আছে, তো আমরা আজকে, হ্যালো, আপনারা কি শুনছেন আমাকে? স্যার শুনতে পাচ্ছি। আমরা আজকে নেক মাসেস সম্পর্কে আজকে আলোচনা করব। তো আমরা শুরু করছি ইনশাল্লাহ। এখানে একটা কথা আমরা একটু যদি দেখি, যে অ্যানাটমি, আপনারা আমার স্ক্রিন শেয়ার দেখছেন না? জি স্যার। জি, অ্যানাটমি ইজ টু ফিজিওলজি এজ জিওগ্রাফি ইজ টু হিস্ট্রি, ইজ ডেসক্রাইব বাই দ্য থিয়েটার অফ ইভেন্টস, জিন ফার্নেলের একটা উক্তি। তো দিস ইজ আওয়ার নেক। দ্য ডেফিনিশন অফ নেক, the definition of the neck is the part of the body that connects the head and the trunk. Here we see the pictures. The neck connects the head and the trunk, and the upper limit of the neck is the lower border of the mandible and the skull base. Inferiorly, the clavicle and first rib and behind the vertebrae. So there are so many muscle, vessel, nerves, and pharynx, esophagus and trachea, cervical trachea and cervical esophagus also we have to learn from this part. And the difference of neck and throat is, neck is the external part of the body and the throat the visceral part of the neck. Visceral part of the neck is called throat. আপনারা শুনছেন আমাকে? Yes sir. Thank you. Here we see the picture at the right side, the sternocleidomastoid muscle. This is sternocleidomastoid muscle, which divides the neck in two triangles, anterior triangle and posterior triangle. Anterior to the sternocleidomastoid muscle, this is anterior triangle. Posterior to the sternocleidomastoid muscle and anterior to the trapezius, this is posterior triangle. You know very well. আপনাদের কি ট্রায়াঙ্গেল সম্পর্কিত ক্লাস হয়েছিল? হ্যালো, জি স্যার। আপনার নেকের ট্রায়াঙ্গেলের ক্লাস তো হয় নাই? না, হয়েছিল স্যার, হয়েছিল হয়েছিল। এইবার আমার কে নিয়েছিলেন ক্লাসটা? হ্যালো স্যার, সিনহা স্যার দেখে দিয়েছিলেন একদিন, প্রথম একদিন নিয়েছিলেন। ওকে, তাহলে আমরা এটা একটু টাচ দিয়ে যাব, বেশি বলবো না। তাহলে দিস ইজ দ্য ট্রায়াঙ্গেল। এখানে আমরা একটু মানে আপনারা এই ট্রায়াঙ্গেল সম্পর্কিত যে আমরা যে বাউন্ডারি গুলা বলবো, এখানে একটু আমার অ্যাড করার আছে, সেটা একটু আমরা দেখবো। দিজ আর দ্য ল্যান্ডমার্কস অফ দ্য নেক। নেক যখন আমরা এক্সামিনেশন করব, দিজ ল্যান্ডমার্ক শুড বি ফলো। The hyoid bone, the very important landmark, thyroid cartilage, cricoid cartilage, thyroid gland and trachea. These are important landmark. We can find it from the front of the neck. This is another picture of a triangle. We already been said that this is anterior and posterior triangle divided by the sternocleidomastoid muscle. Here is can see very well. This is my new idea about the triangles of the neck.
আসলে প্রতিবারই আমার একটা প্রশ্ন ছিল সব সময় এই এই ক্লাসটা যখন আমি নিতাম, যে দিস ইজ দ্য অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেল, দিস ইজ পোস্টেরিয়র ট্রায়াঙ্গেল, দ্য অ্যান্টেরিয়র বাউন্ডারি ট্রায়াঙ্গেল, অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেল দ্য বাউন্ডারি ইজ দ্য অ্যান্টেরিয়র বর্ডার অফ দ্য পোস্টেরিয়র ট্রায়াঙ্গেল, ইজ পোস্টেরিয়র বাউন্ডারি অফ দ্য অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেল ইজ অ্যান্টেরিয়র বর্ডার অফ দ্য স্টানোক্লিডোমাস্টয়েড মাসেল. Is it right? Hello, dear student, can you hear me? Yes, sir. Hello. Hey, am I right? We know that the boundary of the anterior triangle, the posterior boundary is anterior border of the sternocleidomastoid muscle. Is it right? Yes. Yes, sir. Yes. And posterior triangle, the anterior boundary is posterior border of the sternocleidomastoid muscle. Is it right? Yes, sir. Yes. Yes, sir. Then what's about the structure under the sternocleidomastoid muscle? Is it a question? Is it a question? The under the beneath the sternocleidomastoid muscle, the structures in which triangle? So here I want to give the new information to you that in our Scott Brown 8th edition, they solved the problem. Now we can say that the posterior boundary of the anterior triangle is the posterior border of the sternocleidomastoid muscle. Okay. হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তাহলে কি দাঁড়ালো যে আমাদের অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেলের বাউন্ডারিটা আমরা পোস্টেরিয়র বর্ডার অফ দ্য স্টার্নোক্লেডোমাস্টয়েড মাসেল বলবো, তাহলে এই ডিপ টু দ্য স্টার্নোক্লেডোমাস্টয়েড মাসেল স্ট্রাকচার ইন দ্য অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেলে পড়বে, ঠিক আছে? আচ্ছা, এইটার এভিডেন্স হিসাবে আমরা যদি এটা বাউন্ডারি, আমরা একটু আগেই বলছি যে এই বাউন্ডারিটা, দিস ইজ দ্য ম্যান্ডিবল, লোয়ার মার্জিন অফ দ্য ম্যান্ডিবল, মিড লাইন অ্যান্ড এন্টেরিয়র বর্ডার অফ দ্য এন্টেরিয়র বর্ডার অফ দ্য স্টানোক্লিডোমাস্টয়েড মাসেল. নাও উই হ্যাভ টু সে অ্যাবাউট দিস ইজ দ্য পোস্টেরিয়র বর্ডার, ইজ দ্য বাউন্ডারি অফ এন্টেরিয়র ট্রায়াঙ্গেল. And it is divided three triangles, digastric, carotid and muscular triangle. Here we can see very well the structure is the digastric triangle by bounded by the digastric muscle, and this is carotid triangle, and this is muscular triangle, and the greenish one is posterior triangles. Okay, this is the source, the Scott Brown. Read the anterior triangle is defined by the midline, anteriorly inferior border of the body of the mandible, and superiorly and the posterior border of the sternocleidomastoid muscle posteriorly. Okay, আপনি কি শুনছেন? Yes, sir. কারো কি প্রশ্ন ছিল সম্ভবত, রেইজ হ্যান্ড প্লিজ, প্রশ্ন করবেন কেউ? ওকে, জাস্ট আই গিভ দ্য টাচ দ্য কন্টেন্ট অফ দ্য অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেল, প্যারোটিড গ্ল্যান্ড, সাবম্যান্ডিবুলার লিম্ফ নোডস. আমরা বিনাইন সিস্ট, বিনাইন মাস অর বিনাইন লিশন ইন দ্য নেক, এটা পড়ার জন্য আসলে এই ট্রায়াঙ্গেল বা অ্যানাটমিক্যাল নলেজটা খুবই জরুরি, অ্যাজ বিকজ দ্য কন্টেন্ট অফ দ্য ট্রায়াঙ্গেলস, দ্য প্যাথোলজিক্যাল সোয়েলিং অ্যাকর্ডিং টু দিস স্ট্রাকচার, লাইক প্যারোটিড গ্ল্যান্ড, দ্য সোয়েলিং অফ প্যারোটিড গ্ল্যান্ড ইজ ডিউ টু প্যারোটাইটিস অর টিউমার, দ্য সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড অলসো ইনফ্লামেশন অর টিউমার, দ্য লিম নোডস অলসো ইনফ্লামেশন অর tumor, may be metastatic, may be neoplasm itself, this is lymphoma. So when we know very well the
content of the triangles, and we can easily say the pathological swellings of the structures. So here we can see parotid gland theke parotiditis, parotid gland tumor hobe, submandibular gland theke sub-sialoidinitis hobe, submandibular gland tumor hobe, lymph nodes theke metastatic hote pare, inflammatory hote pare, tar nijosho neoplasm hote pare. এবং আরো কন্টিনিউ করছি আমরা, যেমন মাসকুলার ট্রায়াঙ্গেলের কন্টেন্ট হচ্ছে থাইরয়েড, আমরা ক্যারোটিড ট্রায়াঙ্গেলের কন্টেন্ট হচ্ছে ক্যারোটিড শীথ, এন্ড দেয়ার আর সাম রেমনেন্টস অফ দ্য ব্রাঙ্কিয়াল ক্লেফট. থাইরয়েড থেকে যে ডিজিজ হয় সেটা হচ্ছে সোয়েলিং অফ দ্য থাইরয়েড গ্ল্যান্ড, দিস ইজ গয়টার, ক্যারোটিড শীথ, ক্যারোটিড বডি টিউমার হবে, এবং ব্রাঙ্কিয়াল রেমনেন্ট থেকে ব্রাঙ্কিয়াল সিস্ট, ব্রাঙ্কিয়াল ক্লেফট সাইনাসিস অর ফিস্টুলা. Here you can see the goiter, bronchial cyst, and plunging granula. And this is important. This is for BIVA question. BIVA question, amra prayosho prashno kori BIVA board e je common neck swelling. Name five common neck swelling like this. Tale amra jodi upor theke niche boli, parotid gland swelling, submandibular gland swelling, submandibular lymph adenopathy, goiter, bronchial cyst, plunging ranula. These are the lateral neck swellings. Again, we see this structure picture. This three triangle of anterior triangle. And here the all the content, but we just for you people in fifth year, amra shudhu ei duita জানতে যাবো, এই বিসেরাল কন্টেন্ট গুলা কি ছিল, যে থাইরয়েড এন্ড ল্যারিং, সাবমেন্টাল এন্ড সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড, এইগুলা ইম্পর্টেন্ট. এবার পোস্টেরিয়র ট্রায়াঙ্গেলের বাউন্ডারিতে আমরা এই আগেরটাই রয়ে গিয়েছে, যেটা আমরা জানি সেটা পোস্টেরিয়রলি ইম্পর্টেন্ট স্ট্রাকচার ইজ বেসিক্যালি লিম্ফ নোডস অনলি, লিম্ফ নোডস অনলি এন্ড লিম্ফ্যাটিক্স. These are the content, lymph nodes. Lymph nodes tamra agei bolchi, inflammatory, neoplastic, metastatic, pathology ki pathology hote pare, ar lymphatics theke cystic hygroma hote pare. There are also a neck swelling. It looks like benign neck swelling, but it's maybe the cervical vertebra, transverse process, prominent transverse process, and cervical rib. These are the midline swelling. Solid midline swelling is submental lymph node enlargement and nodule in the isthmus, thyroglossal cyst and dermoid cyst. আপনাকে শুনছেন আমাকে? Yes, sir. আমরা যদি, hello sir, আমরা যদি submental swelling ধরি, we can say more than that, the submental swelling may be lipoma, may be dermoid cyst, may be ranula. These are the submental swelling. And ektu niche gele amra isthmus swelling pabo. Amra jani je thyroglossal cyst may appear from foramen cecum to the thyroid or in the mediastinum too. এটা লং কোর্স, যে কোনো জায়গায় এটা হতে পারে. তারপরে থাইরোগ্লোসাল সিস্ট সম্পর্কে পরে যখন জানবো তখন আরো ডিটেইল জানবো. এন্ড দেয়ার মে বি এ ডারময়েড সিস্ট, ডারময়েড সিস্ট অলওয়েজ ইন দ্য ফিউশন লাইন, এটা মনে রাখতে হবে, অনলি অন দ্য ফিউশন লাইন. সুতরাং বেশিরভাগ ক্ষেত্রেই মিড লাইনে সেটা থাকে. These are the summary of posterior triangle, mainly lymph nodes. এই কথাটা আমাদের মনে রাখলেই হবে যে আমাদের পোস্টেরিয়র ট্রায়াঙ্গেলের কন্টেন্ট হচ্ছে লিম্ফ নোডস, এন্ড লিম্ফ নোডস এর ডিজিজ হচ্ছে দিস মে বি ইনফ্ল্যামেটরি লিম্ফ্যাডেনাইটিস, অ্যাকিউট অর ক্রনিক, এন্ড দ্য নিওপ্লাজম মে বি মেটাস্টেটিক, মে বি নিওপ্লাজম ফ্রম অর মেলিগন্যান্সি ইটসেলফ. The other skin and subcutaneous tissue swelling are lipoma, sebaceous cyst, and hemangioma.
we can see a very good picture. The common midline swelling we have written here, as because it is a very important question for your viva. The submental swelling, amra okane age bolechi submental swelling, we can say submental lipoma, submental lymph adenopathy, dermoid cyst, tar pore jabo amra thyroglossal duct cyst, isthmus nodule, delphia nodes. Yeah, these are the lymph nodes in the pretracheal and paratracheal lymph nodes, where when lymph adenopathy occur, it's maybe a midline neck swelling. And suprasternal node swelling. Suprasternal node swelling, here also we can say three. The persistent thymic swelling. Persistent thymic swelling. Apnaki a classic lakhen naki shudhu shunen. Priyo chhatro chhatri. Likhi sir. Likhen tele dekhan amra to ekhon এখানে সবচেয়ে বড় একটা ল্যাকিংস হচ্ছে আই টু আই কন্টাক্ট এখানে তো নাই, এবং আপনারা আসলে আমরা যা আপনারা বুঝতে পারতেছেন বা আমার কি ঠিক আছে বলাটা? জি স্যার ঠিক আছে। আচ্ছা থ্যাংক ইউ স্যার। সুপ্রাস্টালাল নট সুইলিং, মেবি পারসিস্টেন্ট থাইমিক সুইলিং, মেবি ডার্ময়েড সিস্ট, এন্ড মেবি লিম্ফ নোড সাপুরেশন অর কোল্ড অ্যাবসেস, কোল্ড অ্যাবসেস। তাহলে আমরা সাবমেন্টালে তিন চারটা বলতে পারবো, সুপ্রাস্টার্নালে তিন চারটা বলতে পারবো, মাসকানে থাইরোগ্লোসাল সিস্ট এবং ইসমাস নোডিউল, এই দুইটা মনে রাখলে আমাদের পাঁচটা মিডলাইন নেক সুইলিং বলা খুবই ইজি। ঠিক আছে? ইয়েস স্যার। থ্যাংক ইউ স্যার। আরেকবার যদি একটু রিপিট করতেন। রিপিট করতাম, থ্যাংক ইউ। সাবমেন্টাল সুইলিং, দেয়ার মে বি ডিফারেনশিয়াল ডায়াগনোসিস অফ submental lymph adenopathy, submental lipoma, dermoid cyst, and ranula. These four we can include in submental swelling. In suprasternal node swelling, we can say the persistent thymic swelling, dermoid cyst, and cold abscess. And we can add the midline neck swelling. Sometimes it's coming up and we can find it in the suprasternal notch area. And majhkhane amra duita mone rakhbo, thyroglossal duct cyst and isthmus nodule. Thik ache? Hello? Thank you. Sir. Ji, thank you. Now we can come to the point, benign neck swelling. Amra ekhon motamoti neck er anatomy ebong neck swelling somporke ektu recap korlam. Amar mone hoy amra ekhane ekta notun information dilam je amra anterior triangular boundary, anterior border of the sternocleidomastoid na bole amra bolbo posterior border of the sternocleidomastoid muscle. Is it right? Yes, sir. Hello? Yes, and the source is Scott Brown, 8th edition. Okay? Jodi apni bole jhamelay poren kokono, tahole ei source er kotha bole diben ebong amar class er kotha bole diben. Thank you. Ebar amra arektu ei benign neck swelling dekhar jonno je gulo amra bolchilam je amader landmark gula, এই ল্যান্ডমার্ক গুলো আমাদেরকে মনে রাখতে হবে, হাই ওয়েট বোন, থাইরয়েড কার্টিলেজ, ক্রিকোয়েড কার্টিলেজ, স্টার্নোক্লেডোমাস্টয়েড মাসেল এবং স্টারনাম, ক্যাসাইগিয়ান্স টিউবারকেল মানে সিক্স সার্ভাইকেল ভার্টিব্রা টিউবারকেল এন্ড স্টারনাল নচ। হোয়াটস দ্য ডেফিনেশন অফ দ্য বিনাইন সুয়েলিং? দ্য জেনারেল ডেফিনেশন অফ দ্য নেক মাস ইজ দ্য অ্যাবনর্মাল এনলার্জমেন্ট সুয়েলিং অর গ্রোথ ফ্রম দ্য লেভেল অফ দ্য স্কাল বেস টু দ্য ক্লেভিকল অর রুট অফ দ্য নেক। অর্থাৎ the boundary of the neck is skull base to the root of the neck. Er majkhane je kono jaga jodi abnormal swelling hoy, this may be benign, may be malignant. Congenital neck masses, the main classification,
the congenital neck masses. Sometimes it is the patient get it from birth. Lymphangiomas, different types. Amra pore eta alochona jabo. Dermoid cyst, thyroglossal duct cyst. Ekhane ektu mone rakhte hobe je ashole ei porikkha kintu ebhabeo keu question korte pare je pasta congenital neck swelling er nam bolen. Name some congenital neck masses. Then amra egula bolbo lymphangioma, dermoid cyst, thyroglossal duct cyst, bronchial cyst, bronchial fistula and sinuses. Lymphangioma, basically lymphangioma, degenerative lesion arising from the lymphatics. Degenerative lesions arising from the lymphatics. This may be three types. Lymphangioma simplex, etake abar capillary lymphangioma bole, cavernous lymphangioma and cystic hygroma. Amra bolchilam je posterior triangle lymphatics, lymph nodes and lymphatics thake. Sudhang dekha jacche je ei lymphatical je disease, cystic hygroma, degenerative disease of lymphatic system, seta kintu posterior triangle appear kore. Ashun amra dui ekta chobi dekhi, eigulo amra details aro pore porbo. This is a lymphangioma. Ekhane jodi amra clinical examination kori, this is cystic swelling, and it gradually increasing the size, and most important clinical examination apnake bolte parben classroom hole to ekhon amra hoyto kauke jiggesh korte partam ekhon apnara volunteer ke bolben cystic hygroma sobche important clinical examination kunta. Hello student, apnake shunchen amake? Brilliantly translucent. Very good. কারণ এটি হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট স্ট্রাকচার. একটা হচ্ছে সাইট অফ দা সুইলিং এন্ড দ্য ব্রিলিয়েন্টলি ট্রান্সলুসেন্ট, তখন আমরা এটা বলতে পারবো যে এটা সিস্টিক হাইগ্রোমা. এন্ড দিস ইজ অলসো এ লিম্ফেনজিওমা, দিস ইজ ক্যাভার্নাস লিম্ফেনজিওমা যেটা আমরা বলছি, এখানে এই এই যে দ্য প্রোট্রুশন অফ দ্য টাং উইথ সুইলিং. ডার্ময়েড সিস্ট, আমরা জাস্ট এখন এই এই নামগুলো এবং তার ছবিগুলো দেখে যাব, ডিটেইলস আমরা পরে আবার পড়ব. ডার্ময়েড সিস্ট, ইট ইজ অলসো থ্রি টাইপস, ইপিডার্ময়েড সিস্ট, ট্রু ডার্ময়েড সিস্ট এন্ড টেরাটয়েড সিস্ট. এই ইপিডার্ময়েড সিস্ট তাহলে আমরা কোনগুলাকে বলবো? যে ইট ইজ ইট কন্টেন্টস অনলি স্কিন, নো অ্যাপেন্ডেজেস বা নো আদার এক্সটার্নাল স্ট্রাকচার, এন্ড ইট ইজ লাইন বাই দ্য স্কোমাস এপিথেলিয়াম. হ্যালো, আপনারা কি শুনছেন? এটা শুধু স্কিনটাকে ধারণ করবে, এর ভিতরে স্কিনটা থাকবে, অ্যাপেন্ডেজেস থাকবে না বা এক্সটার্নাল এডনেক্সাল স্ট্রাকচার থাকবে না. আমরা যদি এডনেক্সাল স্ট্রাকচার, দিস ইজ ইপিডার্ময়েড সিস্ট ইন দ্য সাবমেন্টাল সুয়েলিং. আমরা আগে বলছিলাম যে সাবমেন্টাল সুয়েলিং এ আমরা ডিফারেনশিয়াল ডায়াগনোসিসে ডার্ময়েড সিস্ট বলতে পারবো. তা আপনারা যখন গ্রসলি বলবো আমরা যখন, তখন ইপিডার্ময়েড ডার্ময়েড ভাগ করে বলার দরকার হবে না, তখন আপনি ডার্ময়েড সিস্ট বললেই ওটাই আমরা ধরে নিব. দিস ইজ ট্রু ডার্ময়েড, এখানে আমরা দেখব যে এটা লাইন বাই স্কোমাস এপিথেলিয়াম, এবং এখানে কন্টেন্টসটা হচ্ছে স্কিন এন্ড অ্যাপেন্ডেজেস সাচ এস হেয়ার ফলিকুল. হেয়ারটা বানানো এখানে ভুল হয়ে গিয়েছে, এইচ এ আই আর হবে. হ্যালো, হেয়ার বানানটা একটু ভুল হয়ে গিয়েছে, এখানে ঠিক করে নেবেন. এইচ এ আই আর, হেয়ার ফলিকল, হেয়ার এন্ড সিবিসিয়াস গ্ল্যান্ডস উইথ গ্ল্যান্ডস. এখানে ওই যে স্কিন এন্ড স্কিন অ্যাপেন্ডেজেস থাকবে, ডার্ময়েড সিস্টের ভিতরে এই সবগুলো আমরা পেতে পারি. এবং পাশে আমরা ছবি দেখতে পাচ্ছি. আমরা আগে বলছিলাম যে আমরা সুপ্রাস্টার্নাল নচ সুইলিং এ
ডিফারেনশিয়াল ডায়াগনোসিস হিসেবে ডারময়েড সিস্ট বলতে পারবো, ঠিক আছে? আপনারা কথা বলবেন, কথা বললে না বললে মনে হয় যেন আমরা অন্ধকারে কথা বলছি। Yes sir. Yes sir. কেউ একজনের রেসপন্স করবেন। টেরাটোয়েড সিস্ট, এটাতে একটু ডিফারেন্স আছে, আমরা ওই দুইটাতেই পেয়েছিলাম, ইট ইজ লাইন বাই দ্য স্কোয়ামাস এপিথেলিয়াম। এখানে দেখবো যে স্কোয়ামাস অর রেসপিটরি এপিথেলিয়াম থাকতে পারে, এবং এখানে অল থ্রি লেয়ার্স, আমরা এখন যে বলছি বা এত তাড়াতাড়ি বলে যাচ্ছি, এটা তো আপনারা লিখতে পারছেন না, নাকি লিখতে পারছেন? একটু স্লো বললে লিখা যেত, এটা বলেন, বললেই তো হয়, এটা বললেই তো হয়। তাহলে টেরাটোয়েড সিস্ট হচ্ছে ইট মে বি লাইন বাই দ্য স্কোয়ামাস অর রেসপিরেটরি এপিথেলিয়াম, এবং এটার কন্টেন্টস হিসাবে থাকে তিনটা লেয়ার। আমরা তাহলে এখন যদি আবার ইপিডারময়েড, ডারময়েড, টেরাটোয়েড সিস্টকে একটু আলাদা করি, তাহলে কি দেখব যে ওখানে দেখা যাবে যে ইপিডারময়েড সিস্টটা অনলি অনলি কন্টেন্ট হচ্ছে স্কিন, ডারময়েড সিস্ট হচ্ছে স্কিন উইথ অ্যাপেন্ডেজেস, আর টেরাটোয়েড হচ্ছে অল থ্রি জার্মস লেয়ার, এই তিনটাই থাকবে। হ্যাঁ সরি বিচিত্র, আমি ক্লাস নিচ্ছি, পরে এসে কি করবো, ওকে রাউন্ড দিব। ওকে অল থ্রি জার্মস লেয়ার, এক্টোডার্মাল, এন্ডোডার্মাল, মেজোডার্মাল, অল থ্রি জার্ম লেয়ারস ইজ কন্টেন্টস অফ দ্য টেরাটোয়েডস সিস্ট। Okay, now we can come to the thyroglossal duct cyst. Little bit more information we can get from thyroglossal duct cyst. এবং এটা অনেক সময় আমরা শর্ট নোট হিসাবে দিয়ে থাকি, thyroglossal duct cyst আপনাদের শর্ট কেস হিসাবে থাকতে পারে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা রিটেনে আপনাকে এসএকিউতে থাকবেই, একটা না একটা কোয়েশ্চন থাকবেই, সুতরাং এটা ইম্পর্টেন্ট। এবং দিস ইজ দ্য মোস্ট কমন মিডলাইন নেক সুয়েলিং, যদি আপনাকে পাঁচটা মিডলাইন নেক সুয়েলিং এর নাম বলতে বলে আর আপনি থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট বাদ দেন, তাহলে আমরা উত্তরটা নিব না। মনে থাকবে? জি স্যার মনে থাকবে, থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট বলতেই হবে। আরেকটা কোনটা বলতে হবে? আমরা উপরে নিচে সুপ্রা সাবমেন্টাল এবং সুপ্রাস্টালা নচের মাঝখানে দুইটার কথা বলছিলাম, মনে রাখা রাখতে হবে, সেটা বলেন তো কি? থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট আর আরেকটা মিডলাইন নেক সুয়েলিং এ ডারমোসিস্টমাস, না ডারমোসিস্ট না, ইসমাস নোডুল। ডারমোসিস্ট আমরা উপরে বলতে পারবো, নিচেও বলতে পারবো, সুপ্রাস্টারনালে বলতে পারবো, সাবমেন্টালে বলতে পারবো, বাট থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট এন্ড ইসমাস নোডুল এই দুইটা বলতেই হবে, মাঝখানে এই দুইটারে রাখবেন যে থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট এন্ড ইসমাস নোডুল, তার উপরে আপনি সাবমেন্টালের দুই তিনটা বলবেন, নিচে যদি আমরা চিন্তা করি যে থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট কেন হয়, সবার নিচে রাখছো পরে লেখাগুলো, এখানে আর নাই। আচ্ছা এই দিস ইজ থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট। আচ্ছা আমরা এখন থাইরোগ্লোসাল ডাক্ট সিস্টের ডিটেইলসটা যদি সময় থাকে আমরা পরে আলোচনা করব। এখন আমরা যে আগে যে বিনাইন সিস্টগুলোর নাম বলেছিলাম সেগুলো একটু আমরা ছবিতে দেখে মনে রাখার চেষ্টা করব। ব্রাঙ্কিয়াল সিস্ট, due to developmental failure of the bronchial apparatus, developmental failure of the bronchial apparatus, this is bronchial cyst. এটা সাধারণত third decade সে APR করে, আমরা দেখছি এখানে যে lateral neck swelling হিসাবে APR করে যে, সুতরাং lateral neck swelling যখন আমাদেরকে common pastor কথা বলবে তখন আমরা bronchial cyst অবশ্যই বলবো, ঠিক আছে?
ব্রাঙ্কিয়াল সিস্ট বলবো, আর কোনটা বলতেই হবে? ল্যাটারাল নেক সুইলিং এর পাঁচ নম্বরে ব্রাঙ্কিয়াল সিস্ট বলবো, চার আর কোনটা বলতেই হবে? থাইরয়েড সুইলিং, গয়টার, ভেরি গুড। এক নম্বরে কোনটা বলবো? লিম্ফ নোড এনলার্জমেন্ট, ভেরি গুড, লিম্ফ নোড এনলার্জমেন্ট, এনলার্জমেন্ট। আর আর দুইটা কোনটা কোনটা বলবো? সাবমেন্ডিবুলার স্যালাইভারি গ্ল্যান্ড সুইলিং এন্ড প্যারোটিড সুইলিং। তাহলে আমরা উপর থেকে নিচে সুন্দর করে বলি, তাহলে প্রথমে বলবো প্যারোটিড সুইলিং, আপনারা লিখে নিতে পারেন এটা, এই কথাটা আপনাদের মনে থাকতেই হবে। প্যারোটিড সুইলিং, সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড সুইলিং, সার্ভাইকেল লিম্ফ অ্যাডেনোপ্যাথি, সার্ভাইকেল লিম্ফ অ্যাডেনোপ্যাথি, গয়টার এন্ড ব্রাঙ্কিয়াল সিস্ট, এই পাঁচটা আমরা বলবই, ঠিক আছে? কেউ যদি এখানে একটা ভুলে যান, তাহলে সিস্টিক হাইগ্রোমাকে আনতে পারেন, প্লানজিং রেনুলা আনতে পারেন, সেগুলো পরে, সেগুলো পরে। দিজ আর নট কমন সুইলিং, আমরা যেগুলো বললাম এগুলো হচ্ছে আমাদের কমন সুইলিং, এবং স্যাররা কিন্তু কমন সুইলিং শুনতে চান। ব্রাঙ্কিয়াল সাইনাস, ব্রাঙ্কিয়াল সিস্টে একটা কথা বল, মানে জানা থাকতে হবে যে সাধারণত এটা এপিয়ার করে মেইনলি জাস্ট স্টারনোক্লিডোমাস্টের মাসেলের আপার ওয়ান থার্ড এন্ড লোয়ার টু থার্ড এর জাংশনে। এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এরকম একটা জায়গায় আছে, তাই না? আমাকে ভিডিও কি হ্যাং করে ফেলছে, আপনাকে শুনছেন আমাকে? Yes sir. আচ্ছা, এখানে বলছি আমরা সাইনাস এন্ড ফিস্টুলা, সাইনাস ইন ফিস্টুলা। দ্য ডেফিনেশন অফ সাইনাস কি? সাইনাস হচ্ছে ওপেনিং একদিকে থাকবে, অন্যদিক ব্লাইন্ড থাকবে, দিস ইজ সাইনাস। এন্ড ফিস্টুলা, দিস ইজ দ্য টু ওপেনিং, তাই না? ভিতরে একটা ওপেনিং থাকবে, বাইরেও একটা ওপেনিং থাকবে, দিস ইজ ফিস্টুলা। তো এখানে দেখা যাচ্ছে যে ফিস্টুলা, ব্রাঙ্কিয়াল ফিস্টুলা যখন হয় তখন ভিতরের যে ওপেনিংটা আর বাইরের ওপেনিংটা, বাইরের ওপেনিংটা এখানে থাকবে অ্যানাটমিক্যালি স্টারনোক্লিডোমাস্টের মাসেলের লোয়ার ওয়ান থার্ড এন্ড আপার টু থার্ড এর জাংশনে। এখানে মোটামুটি আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি তা মেনটেন করছে, তাই না? লোয়ার ওয়ান থার্ড এন্ড আপার টু থার্ড, আপার টু থার্ড এর জাংশনে এই ফিস্টুলাগুলো দেখা যাবে। এবং এই ফিস্টুলা যেটা ব্রাঙ্কিয়াল ফিস্টুলা, সেটার কমিউনিকেশন কিন্তু থ্রটে, হাইপোফ্যারিংস এন্ড অরোফ্যারিংস, অর্থাৎ এটা থাকবে হচ্ছে আমাদের টনসিলার ফোসাতে, টনসিলার পোস্টেরিয়র পিলারে একটা থাকবে, আর আরেকটা থাকতে পারে পাইরোফর্ম সাইনাসে। ওটাতে দুইটা ভাগ আছে, আমরা পরে এটা ডিটেইলস পড়বো যখন ফিস্টুলাতে। সুতরাং এটা যখন আমরা চিকিৎসা করতে যাব, তার আগে আমরা একটা এক্সরে যদি করাই, তাহলে এরকম একটা ভিউ আসবে, আপনাকে দেখতে পাচ্ছেন? Yes sir. হ্যাঁ, তখন আমাকে টোটাল ট্র্যাকটা, আমাকে ফিস্টুলার ট্র্যাকটা আমাকে রিমুভ করতে হবে। এবং এইখানে রিমুভ করার ক্ষেত্রে আমাদের স্ট্যাপ ল্যাডার প্যাটার্ন ইনসিশন, অর্থাৎ আমাকে দুইটা ইনসিশনে তো দেওয়া লাগতে পারে, নিচে একটা ইলিপ্টিক্যাল ইনসিশন দিয়ে আমরা এই ফিস্টুলার ওপেনিংটাকে আমরা কেটে স্কিন সহ আমরা উপরে উঠতে থাকবো, এবং পরবর্তীতে আরেকটা উপরে আরেকটা ইনসিশন দিয়ে আমরা যে ফ্যারিংস এর যেখানে ওপেনিংসটা আছে সেখানে আমরা এটা ক্লোজ করার চেষ্টা করব। এবং এখানে আমাদেরকে ইম্পর্টেন্ট স্ট্রাকচারগুলো অবশ্যই প্রিজার্ভ করে যেতে হবে, কারণ এটা এই এই ট্র্যাকটা সাধারণত আমরা যদি এর কোর্স পড়ি, পরে পড়বো আমরা, তবু আমি জাস্ট একটু বলে রাখছি, সেটা হচ্ছে যে আমাদের যে এক্সটার্নাল এন্ড ইন্টারনাল ক্যারোটিড আর্টারি যখন বাইফারকেশন হয়ে যায়, কমন ক্যারোটিড আর্টারি, তার দুইটার মাঝখান দিয়ে ঢুকে। সুতরাং এটা অপারেশন করার সময় আমাদেরকে খুব খুব সতর্ক থাকতে হবে, এবং এর তার নিচে থাকবে হাইপোগ্লোসাল নার্ভ, ডিপ টু দ্য হাইপোগ্লোসাল নার্ভ এ যাবে, হাইপোগ্লোসাল নার্ভকেও আমাদেরকে সেভ করতে হবে। ভিডিওটা বন্ধ হয়ে গেছে। আমরা কনজেন্ট্রাল নেক মাস পড়েছি, তাই না? Yes sir.
কনজেনিটাল একমাস, তাহলে কি কি বলছি আমরা? লিমফেনজিওমা, তারপরে ব্রাঙ্কিয়াল সিস্ট, থাইরোগ্লোসাল সিস্ট, ব্রাঙ্কিয়াল সাইনাস, আচ্ছা এবার আমরা পড়বো অ্যাকুয়ার্ড অ্যাকুয়ার্ড নেক ডিজিজ এন্ড মাসেস। আরো কিছু নেক মাস হয় যেটা নন ইনফ্লামেটরি অ্যান্ড ইনফ্লামেটরি। নন ইনফ্লামেটরির মধ্যে আছে সিবেসিয়াস সিস্ট, ইমপ্লান্টেশন ডারময়েডস, পাইলোমেট্রিক্সোমা, এটা আসলে বেশি কঠিন হয়ে গেছে, এটা লাইপোমাস। তো সিবেসিয়াস সিস্ট, ইমপ্লান্টেশন ডারময়েডস এন্ড লাইপোমা, আমরা এই তিনটা মনে রাখি। ওটা ক্যালসিফাইড একটা সোয়েলিং, দরকার নেই না বললেও চলবে। ইনফ্লামেটরির মধ্যে আছে আমাদের অ্যাকিউট সার্ভাইকেল লিম্ফ অ্যাডেনাইটিস, ইনফেকশাস মনোনিউক্লিওসিস, ক্যাট স্ক্র্যাচ ডিজিজ অ্যান্ড সার্ভাইকেল নেক্রোটাইজিং ফাসাইটিস। এটা নাইস টু নোতে আমরা যাব, আপনারা এটা যদি খুব নাও পারেন তাও অসুবিধা নাই, তবে সিবিসিয়া সিস্টা আমাদেরকে ডায়াগনোসিস করতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে। এবং লাইপোমা তো আমরা পড়ে আসছি, লাইপোমা অ্যান্ড ইমপ্লান্টেশন ডারময়েডটা না হইলেও চলবে। ইমপ্লান্টেশন ডারময়েডটা হচ্ছে বেসিক্যালি আমরা ডারময়েড সিস্টকে বলছি কনজেনাইটাল ডিউ টু ডেভেলপমেন্টাল অ্যানোমালি অফ দ্য ব্রাঙ্কিয়াল, ডিউ টু দ্য স্কিন কন্টেন্টস ইন দ্য সিস্ট, দ্য থ্রি ডারময়েডস। অ্যান্ড ইমপ্লান্টেশন ডারময়েডস হচ্ছে ডিউ টু পেনিট্রেটিং ইঞ্জুরি অর সার্জারি, এরপরে যখন স্কিন এন্ট্র্যাপড হয়ে কোনো ডারময়েড হবে সেটা হচ্ছে অ্যাকিউট নেক ডিজিজ হিসেবে আমরা ইমপ্লান্টেশন ডারময়েড পড়ব। ভিডিও তো বন্ধ হয়ে গেছে না, ভিডিও স্টপ হয়ে গেছে, কত সময় আছে দেখতে পারো, দেখাইতে পারো। আর এখানে সিবিসিয়াস সিস্ট দেখা যাচ্ছে, সিবিসিয়াস সিস্ট, সিবাসিয়াস সিস্টের সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আইডেন্টিফাইং পয়েন্টসটা কে বলবেন? পাংটাম, পাংটাম। আমরা দেখতে পাচ্ছি এখানে কালো একটা স্পট আছে, পাংটাম। এখন এটা ডারময়েড সিস্টেম, এরকম একটা পাংটাম যদি আমরা পাই তাহলে মানে এরকম একটা সুইলিং এ পাংটাম পাইতে পারি, মনে করেন এটা এরকম কালো স্পট বা স্পট একটা থাকলো, তখন আমরা কি ধারণা করব কি হইতে পারে? কে বলবেন? যদি এফএনএসি করা হয়, এফএনএসি করা হয় তখন হয়তো এরকম একটা পাওয়া যাইতে পারে, ভালো মতো ফলো করলে বোঝা যাবে যে এটা পাংটাম নয়, এটা এফএনএসি স্ট্রাকচার, যদি বিনাই নেক্সুয়েলিং এ কখনো আমরা এরকম করে থাকি। দিস ইজ লাইপোমাস, মানে ফ্যাট টিস্যু, অ্যাডিপোস টিস্যুর এখানে লাইপোমা হচ্ছে। লাইপোমাতে সবচেয়ে ইম্পর্টেন্ট সাইনটা কি? লাইপোমাতে সবচেয়ে লার্জ লাইপোমা, লাইপোমাতে ইম্পর্টেন্ট সাইন কি? স্লিপিং সাইন পজিটিভ, স্লিপিং সাইন পজিটিভ, স্লিপিং সাইন পজিটিভ। এখন আসবো আমরা ক্রনিক সার্ভাইকেল লিম্ফ অ্যাডেনাইটিস, কেন হয় ক্রনিক সার্ভাইকেল লিম্ফ অ্যাডেনাইটিস? এইচআইভি এইডস, টিউবারকুলোসিস, নন টিউবারকুলাস ব্যাকটেরিয়াল ইনফেকশন, ব্রুসেলোসিস, টক্সোপ্লাজমোসিস এন্ড অ্যাক্টিনোমাইকোসিস, ঠিক আছে? এইডস যদি হয় বা এইচ ইমিউনো ডেফিসিয়েন্সির জন্য কি হয়? লিম্ফ অ্যাডেনোপ্যাথি হয়, লিম্ফ অ্যাডেনোপ্যাথি হয়। মোস্ট কমন ক্রনিক কজ অফ লিম্ফ অ্যাডেনোপ্যাথি, সার্ভাইকাল লিম্ফ অ্যাডেনোপ্যাথি আমাদের এই এরিনাতে, এশিয়ান সাবকন্টিনেন্টে আমরা কোনটা বলবো? টিউবারকুলোসিস। সুতরাং আপনারা টিউবারকুলোসিসটা এক নম্বরে বলবেন, টিউবারকুলোসিস, ঠিক আছে? তাহলে আমরা একটু ছবিগুলো একটু আপনার লেখা হয়েছে এটা? জি স্যার। সার্ভাইকাল লিম্ফ অ্যাডেনোপ্যাথি ডিউ টু এইচআইভি এইডস, টিউবারকুলোসিস, নন টিউবারকুলার ইনফেকশন অ্যান্ড ব্রুসেলোসিস, টক্সোপ্লাজমোসিস, অ্যাক্টিনোমাইকোসিস। এখানে এই ম্যানিফেস্টেশনটা একটু আমরা একটু লিখে রাখবো, যে আমরা এইচআইভি হলে আমাদের হেড নেক রিজিওনে বা অটোলারিঙ্গোলজিক্যাল ম্যানিফেস্টেশনগুলো কি কি হয়,
candidiasis, hairy leukoplakia, HIV gingivitis, Kaposi sarcoma, non-Hodgkin lymphoma, Hodgkin banata mone bhul ache ektu, HOD hobe. Apnake shunte pacchen? Yes, sir. Lymphoma, benign lymphoepithelial cyst, a parotid gland, benign hyperplasia of the lymphoid tissue, pneumocystic carini pneumonia, tuberculosis, and opportunistic infection. Ekhane pneumocystic carini pneumonia, a pneumonia te pita ashole bhuyo dewa chilo na amader ei je Scott Brown er boye ekhon eta banan bhul na shuddho bola musibot. Likha hoyeche apnader koy minute ache amader ar Adnan, 5 minutes. 5 minutes. The chronic cervical lymphadenitis. Amra bolchi. Lymphadenitis sir. Cervical lymphadenopathy. Dekhchen apnara? Ji sir. Cervical lymphadenitis. This is tuberculosis. Tuberculosis infection. Multiple sinus hoye jay. Multiple sinus হয়ে যায় tuberculosis এবং এই একটা সময় ছিল যে tuberculosis was the most important cause of death worldwide. এই যে tuberculosis lymph node suppuration হয় এবং abscessটা automatically burst হয় or মানে drainage করলে এরকম multiple sinus develop করে actinomycosis It is due to caries, tooth, or dental disease. Another neck swelling, superficial soft tissue neck abscess, benign neck swelling is a rare cause of neck masses. Rare cause of neck masses are organized hematoma, Castleman disease, Kikuchi disease, and Kawasaki disease. These are the rare causes of neck masses. Likha hoyeche apnader? Ji sir. Amra dui ekta chobi dekhbo. Amra pray shesh porjaye chole aschi. This is the organized hematoma due to road traffic accident. Apni chobi dekhte pacchen? Dekhte pacchen? Ji sir. Ei rugita ki complain beshi thakbe bolen to? Is the organized hematoma amra dekhte pacchi ekta tumor like lesion ba swelling but this is not tumor this is collection of blood and this patient may complaints or it tar complaint e beshi ki thakbe due to pressure symptom respiratory distress thakbe severe respiratory distress thakbe This is hematoma amra bujhanor jonno shudhu dekhlam je kaneo onek shomoy hematoma hoy. This is organized in the left picture and this is diffuse. And other rare causes of cervical neck mass sarcoidosis, fibromatosis coli, rosacea dormans disease, Kimura's disease, dermatofibroma and prominent transverse process of atlas. যেটা আমরা আগে বলছিলাম যে এই বোনি প্রজেকশন সেটা অনেক সময় নেক সুইলিং হিসেবে আমাদের কাছে আসতে পারে আমরা মনে প্রায় শেষ পর্যায়ে আমরা এখন আর নেক্সট স্লাইড আর এখন যাব না আমার মনে আপনাদের কারো কোনো কোয়েরি থাকলে বলতে পারেন হ্যালো স্টুডেন্ট Hello? Yes, sir. Shunte pachhi. Shunte pachhi na apnara. Apnader kono query thakle bolte paren. Eta amra next class e bolbo. Work up ta. Implantation dermoid ta arekbar bolle bhalo to. Sir? Implantation dermoid ta.
ইমপ্লান্টেশন ডারময়েড হচ্ছে অর্থাৎ আমরা ডারময়েডে কি দেখছি, দা ডারময়েড একটা সিস্ট থাকবে, তার ভিতরে স্কিন থাকবে অথবা স্কিন অ্যাপেন্ডাইজিস থাকবে অথবা থ্রি জার্ম লেয়ার্স এর কন্টেন্ট থাকবে, তাই তো? ইমপ্লান্টেশন ডারময়েডটা হচ্ছে ডিউ টু পেনিট্রেটিং ইনজুরি অর প্রিভিয়াস সার্জারি, হিস্ট্রি অফ সার্জারির কারণে, কোন কারণে যদি স্কিনটা এন্ট্র্যাপড হয়ে একটা সিস্টের ফরমেশন হয়, তখন সেটা হচ্ছে অ্যাকুয়ার্ড অ্যাকুয়ার্ড ডিজিজ হিসেবে আমরা ইমপ্লান্টেশন ডারময়েড থাকে বলবো। এটা কনজেনাইটাল না, অ্যাকুয়ার্ড মানে আমরা কোন একটা ইনজুরির কারণে হয়েছে, মেবি সার্জারি মেবি পেনিট্রেটিং ইনজুরি। ইয়েস স্যার, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ। আচ্ছা, আজকে এটা আমার জন্য নতুন, সুতরাং আসলে আমি জানি না কতটা পারফর্ম করতে পারলাম। আপনাদের তো মানে ওই যে যেটা আমরা আগে বলছি যে আই টু আই কন্ট্রাক্ট এখানে লেকিংস আছে, এবং আমরা আসলে যা বলছি আপনারা কতটা রিসিভ করতে পারছেন সেটাও আমি হয়তো বুঝতেছি না। আপনারা কি মানে মোটামুটি বুঝতে পেরেছেন? ইয়েস স্যার। এবং এই জন্য আমরা ট্রাই করেছি আজকে একটু পিকচার দিয়ে, যাতে আপনাদের মনে রাখার মতো করা যায় যে এই ছবিগুলো আপনারা যদি দেখেন তাহলে মনে থাকবে যে ব্রাঙ্কাল সিস্টটা কোথায়, থাইরোগ্লোসাল সিস্টটা কোথায়, এটা একটু মনে থাকবে ভালো। আর কারো কোনো কোয়েশ্চন আছে? সো থ্যাংক ইউ অল।